বন্ধুরা আমি সকেটটি উঠিয়ে নিয়েছি। তো এখন যেটা করব, আমি সরাসরি কানেক্টরটি এর সাথে সংযোগ করছি। তো বন্ধুরা আমি কানেক্ট করলাম। এবার যেটা করব, এবার সরাসরি আমি প্রজেক্টরটি অন করব। তো বন্ধুরা আমি মোটর চেঞ্জ করলাম। মোটর চেঞ্জ করাতে আমার সমস্যাটির সমাধান হয়নি। তো এখন আমাকে যেটা করতে হবে, আমার এই মোটরের পাশে একটি সেন্সার আছে, ওই সেন্সারটি দেখতে হবে। যেহেতু আমি মোটরটি দেখছিলাম ঘুরছিল আবার বন্ধ হচ্ছিল, তো সেই ক্ষেত্রে মোটরটা জাম হওয়ার জন্য আমি বলেছিলাম। তো আমি মোটরটি চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরেও সেই সমস্যাটি আছে। মানে এখন আমি চেঞ্জ করার পরেও যে সমস্যাটি এখন হচ্ছে, যে আগে তো আলো আসছিল, এখন টোটালি আলো বন্ধ হয়ে গেছে। তো আমি এখন এই মোটরের পাশে যে সেন্সারটি আছে ওই সেন্সারটি চেঞ্জ করব। তো আমি মোটরটির সেন্সারটি খুলে ফেলবো এখন। তো আমি এখন আবার অন করে দেখাচ্ছি, মোটরটি আমার ঘুরছে। তো আমি অন করলাম, অন করে আমি দেখাচ্ছি, দেখুন মোটরটা কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছেন। এই মোটরের এই পাশে একটি সেন্সার আছে, ওই সেন্সারটি কাজ করছে না। তো এই সেন্সারটি এখন দেখতে হবে কেন কাজ করছে না। তো বন্ধুরা আমি এই সেটটি লাগিয়ে দেখলাম যে এই সেটটিতে আমার ঠিক আছে। তো এই জন্য আমার মাদারবোর্ডও ঠিক আছে, আমার এই সেন্সারটি দেখতে হবে। তো আমি সেন্সারটি বের করব।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেন্সারটি। তো আমি সেন্সারটি খুলে ফেললাম। তো বন্ধুরা, আমি সেন্সারটি চেঞ্জ করে দেখি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি আরেকটি সেটের থেকে আমি এই যে সেম মোটর এবং এখানে যে সেন্সার আছে, এই সেন্সারটি আমি বের করেছি। আমি এই সেন্সারটি এখন এর সাথে সংযোগ করব। যেহেতু আমি মোটর আগে স্লো ঘুরছিল, মোটরটা চেঞ্জ করলাম এবং মোটরের সেন্সারটিও চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আমি মোটরের সেন্সারটি খুলব। তো বন্ধুরা, আমি সেন্সারটি খুলেছি। সেন্সারটি খুলে এখন আমি এখানে সংযোগ করব। তো বন্ধুরা, আমি সেন্সারটি খুলেছি, কিন্তু এর যে অরিজিনাল মোটরটি ছিল সেই মোটরটি, আর এখানে দেখবেন একটি কালো রং করা থাকে প্রত্যেকটাতে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কালো, যে আমার হাতের নিচে যে কালো চিহ্নটি দেখছেন, এই চিহ্নটি এটাতেও আছে। তো এই চিহ্ন যদি ওই সেন্সারে না দেখতে পারে বা ওই সেন্সারের সাথে এই কালো চিহ্নটির ঘুরন্ত অবস্থায় যে সিগন্যালটি পায়, ওই সিগন্যালটি না পেলে প্রজেক্টরের ল্যাম্পটিতে আলো জ্বলবে না। তো আমি সেম আরেকটি মোটর বের করলাম। ওই মোটরের থেকে সেন্সারটি খুলে এবং সেন্সারটি এখানে সেটিং করব। সেটিং করার পর আমি বুঝতে পারবো যে আসলে সমস্যাটির সমাধান হচ্ছে কিনা। তো বন্ধুরা, আমি আপাতত হাত দিয়েই এখানে দেখব যে আমার সেন্সারটাতে সমস্যা আছে না সেটিংয়ের সমস্যা আছে। তো আমি সেন্সারটি হাত দিয়ে ধরেই দেখব। তো বন্ধুরা, আমি আপাতত সেন্সারটি হাত দিয়ে ধরে দেখছি যে আমার আর কোনো সাইডে কোনো প্রবলেম আছে কি না, বা আমার সেন্সারের সেটিংয়ের প্রবলেম আছে না আসলে সেন্সারের প্রবলেম আছে। তো আমি সেন্সারটি আপাতত হাত দিয়ে ধরেছি। আমি এখন পাওয়ার দিচ্ছি।